নমস্কার বন্ধুরা, আমি রিতম। আপনারা দেখছেন রিতম পেট লাভার ইউটিউব চ্যানেল। তো আমার পক্ষ থেকে সবাইকে শুভ দীপাবলি। তো আজ যে ভিডিওটা নিয়ে এসেছি সমস্ত পাখির কেজ সাইজ, তো কোন খাঁচায় পাখিরা ভালো ডিম বাচ্চা করে, তো সেগুলিই দেখাবো। তো প্রথমেই শুরু করছি ফিঞ্চ থেকে। তো আমার এখানে পরপর 4টি কাউন্টার আছে একই সাইজের। তো এখানে দেখিয়ে দিই ফ্রিঞ্চ পাখি। তো এখানে খাঁচার সাইজ হচ্ছে এখান থেকে এইদিকে ডেটটা আছে 1 ফুট, হাইট হচ্ছে খাঁচার 1 ফুট। তো এইখান থেকে সাইডটা আছে 1 ফুট আর উপর থেকে নিচেটা 1 ফুট। তো এই খাঁচার ডিপটা আছে 2 ফুট, এইখান থেকে ওই দিকটা আছে 2 ফুট। তো এইভাবেই আমার 4টি খাঁচা রাখা আছে একই সাইজ। তো আর ওপরেও পাখি আছে, ওপরেটা আছে এখান থেকে এটা আছে 18 ইঞ্চি আর এর হাইটটা আছে 1 ফুট। তো আমার হাইটটা আছে 1 ফুট আর এদিকে লেন্থটা আছে 18 ইঞ্চি আর এই খাঁচার ডিপটা হচ্ছে 1 ফুট, মানে 1-1-18। এই খাঁচাতেও ফিঞ্চ পাখি ভালো ডিম বাচ্চা করে। তো এরপরেই আসছি বদ্রি। তো আমার এই যে বদ্রিটা আছে এর হচ্ছে খাঁচার সাইজ আছে, এটা স্কোয়ার খাঁচা। তো এর এইখান থেকে এই দিকটা আছে 1 ফুট, এই 15 ইঞ্চি ভুল বললাম, আর এই হাইটটা আছে 15 ইঞ্চি আর ডিপটাও আছে 15 ইঞ্চি। তো এটা স্কোয়ার খাঁচা। তো এরপর লাভ বার্ডের আসি। তো লাভ বার্ডের প্রথমেই হচ্ছে এটা পারফেক্ট কেস সাইজ। তো এর এই দিক থেকে এদিকে লেন্থটা আছে 3 ফুট এবং এর হাইট আছে 15 ইঞ্চি আর এর ডিপটাও আছে 15 ইঞ্চি। তো এই খাঁচায় লাভ বার্ড ভালো ডিম বাচ্চা করে। তো পাখিরা যত উড়তে পারবে তত ভালোই এদের গ্রোথ আর লেন্থ থাকবে। তো এরপর নিচে দেখাই, এই যে টিয়া পাখি আছে 1 পেয়ার। তো এইটার খাঁচার সাইজ আছে এর এদিক থেকে ওদিকে লেন্থটা আছে 4 ফুট এবং হাইট, এই খাঁচার হাইট আছে 1.5 ফুট আর এইদিকে সাইডটা আছে 2 ফুট। তো 2-2.5-4, 4-2-2 নয়, 2-1.5-4। তো এইটাও আছে ওই একই খাঁচা, মাঝখানেটি পার্টিশান করা আছে। তো এইখানেও 1 পেয়ার লাভ বার্ড আছে। তো এইটার কেজ সাইজ হচ্ছে এখান থেকে এইটা আছে 2 ফুট, হাইট আছে 1.5 ফুট এবং লেন্থ আছে 2 ফুট। তো এখানে বড় গেট, এটা ছোট গেট। তো এইটাও একই মাপের আছে। তো এই ছিল সমস্ত পাখির কেজ সাইজ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে করে আমি যখন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনার মোবাইল এবং কম্পিউটারে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন রিতম পেট লাভার ইউটিউব চ্যানেল।